একটা কম্প্রেসরে 3টা লাইন থাকে, একটা ডিসচার্জ, একটা চার্জিং লাইন এবং একটি সেকশন লাইন। তো আমাদের এটা দুইটা আছে, একটা সেকশন এবং একটি ডিসচার্জ। তো যেহেতু আরেকটা লাইন নেই, আমি আরেকটা লাইন বানিয়েছি, আমি ওটা দেখাইতেছি এবং কম্প্রেসরও আমি দেখাইতেছি একটু পরে। তো আগে এটা শেষ করি। তো এই যে ডিসচার্জ লাইনটি আছে, তো এটা আমাদের, আমি এটাকে কন্ডেন্সার বানিয়েছি এবং এটাকে চেম্বার বানিয়েছি। তো এটা যেহেতু কন্ডেন্সার বানিয়েছি, তো এটা এখান থেকে লাইনটা এসে এটার ভিতরে যাবে। তো এই কন্ডেন্সারটি আবার কি হবে, ঘুরে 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 একবারে যত পাইপ আছে ঘুরে, তো এখান থেকে বের হবে, বের হয়ে এই যে ফিল্টারিংটা দেখতে পাচ্ছেন, এই যে ফিল্টারটা, এটা একটা ফিল্টার। তো এই ফিল্টারটা ফিল্টারিং হয়ে, গ্যাসটা ফিল্টারিং হয়ে ক্লিয়ারলি আইসা এখান থেকে আসবে। তো তো এটাকে বলে আপনার ক্যাপিলারি পাইপ। তো এই পাইপটি আমি প্রায় 1/2 ফিট নিয়েছি। মানে এই ক্যাপিলারিটি আবার কোথায় আসবে, এটা আসবে হলো এই যে আমাদের চেম্বারটা দেখতে পাচ্ছেন, এই চেম্বারটার প্রথম লাইনে। তো এখান থেকে আবার কি হবে, ঠান্ডা শুরু হবে। তো ঠান্ডা শুরু হবে, আমি তো বলিনি, এই যে কন্ডেন্সারটা এটা কিন্তু হিট হবে। হিট হইতে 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 একটা সময় কি ওর ঠান্ডায় পরিণত হবে, এখান থেকে ওর শক্তিটা কমে যাবে। কমে যাওয়ার পর এখান থেকে যখন আবার এই ক্যাপিলারির মাথা দিয়ে বের হবে গ্যাসটা, তখন আবার এটা ঠান্ডা হয়ে বের হবে। তো ঠান্ডা হতে হতে একটা পর্যায়ে যখন এই চেম্বারটা একবারে শেষ পর্যায়ে আসবে, তখন মানে প্রায় গ্যাসটা অনেকটা দুর্বল হয়ে যাওয়ার পর এই যে লাইনটি দেখতে পারতেছেন, এই যে লাইনটি, এই লাইনটি আসবে আবার এখানে একটা পাইপের মাধ্যমে, এখানে এটা সংযোগ করব। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একটা লাইন আলাদা লাগাইছি। ওই যে আমি বললাম একটা কম্প্রেসরে 3টা লাইন থাকে, একটা গ্যাস চার্জ, একটা ডিসচার্জ এবং একটি সেকশন লাইন। তো আমাদের যে এটা হলো, এটাকে বলে গ্যাস চার্জ লাইন, তো মানে গ্যাস চার্জিং লাইন সহজ ভাষায়। তো আমরা এটাকে আবার গ্যাস চার্জিং করব। এখান থেকে গ্যাস চার্জিং করার পরে তো আমরা এটা একবারে লক করে দেবো। আমি আপনাদেরকে একটা কম্প্রেসর দেখাই, ফ্রিজের কম্প্রেসর কীরকম থাকে। এই যে আমার সামনে যে কম্প্রেসরটি দেখতে পাচ্ছেন, এলজি কম্প্রেসর। তো এটাকেও কিন্তু, এটার ভিতরে কিন্তু 3টা লাইন আছে। আপনারা খেয়াল করে দেখবেন সব ফ্রিজের কম্প্রেসরে 3টা লাইন আছে। এইটা হলো ডিসচার্জ, এটা ডিসচার্জ 100%। আর এইটা আর এইটা দুটোকেই সেকশন লাইন বলা যায়। মানে আমি যদি এটাকে চেম্বারের যে লাইনটি বের হয়েছে আউটলাইন, তো আমি যদি এটাকে চেম্বারের যে আউটলাইন বের হয়েছে ওইটা যদি এখানে লাগাই, তো এটাকে ধরতে হবে গ্যাস চার্জিং লাইন। আবার ওটা বাদ দিয়ে যদি এখান থেকে আমি সেকশন লাইনটি দেই, মানে চেম্বারের যে আউটলাইনটি বের হয়েছে এখানে দিলে এটা গ্যাস চার্জিং লাইন হবে। তা আমাদের এইগুলো কমপ্লিট। তো যখন গ্যাস ভরা হবে তখন এটাকে একবারে সিল করে দেওয়া হয় গ্যাস ভরার পরে। তো আমরা ঠিক এটার ক্ষেত্রে এভাবে করব। তো আমরা এগুলো একবারে জোড়া দিয়ে তারপরে এখান থেকে গ্যাস ভরবো। তো আমাদের কাজ অনেকটা এগিয়ে গেছে। যেমন ধরেন এখান থেকে যে পাইপটি আছে, এই পাইপটি এই প্লাস্টিকের সাথে জোড়া দিয়ে নিয়েছি এই ধরনের অ্যারালাইট আঠা দিয়ে। তো এখানেও এটা জোড়া দিয়ে নিয়েছি। তো আমাদের অনেকটা কমপ্লিট কাজ, এখন পুরো জোড়া দেওয়া শেষ। আর আমাদের এখানে একটা নজেল লাগাইতে হয়েছে, এটার ভিতরে একটা নজেল থাকে, নজেলটা লাগিয়ে নিয়েছি। আর এখানে এটার যেহেতু এটার ভিতরে সব কিছু লাগানো শেষ, এখন গ্যাস ভরার আগে মূলত সবচেয়ে বড় কাজ হচ্ছে এটার ভিতরে যে হাওয়াগুলো আছে এটা বের করতে হবে। আর বের করার জন্য আমাদের এই যে এই ধরনের কম্প্রেসার ব্যবহার করছি, এটা থেকে, এটাকে ভ্যাকুয়াম কম্প্রেসার বলে। এটা থেকে যে এটা হলো সেকশন আর এটা হলো ডিসচার্জ। এই সেকশন দিয়ে যখন হাওয়া টেনে নিয়ে যাবে, এটার ভিতর থেকে পুরো হাওয়া টেনে একবারে নিয়ে, এটার ভিতর থেকে পুরো হাওয়া টেনে নিয়ে যাবে এই সেকশন দিয়ে। তো আমরা এই সেকশনের লাইনটি আগে লাগিয়ে নিই। তো আমরা এটার ভিতরে 600 গ্যাস ভরতেছি, দেখতে পারতেছেন। তো আমরা গ্যাসটা দেই, দেওয়ার পরে যদি এখন এটা আমরা চালু দেই, চালু দেওয়ার পরে দেখি কি অবস্থা হয়। হয়েছে কিছুটা গরম গরম লাগতেছে। এটা হিটিং হচ্ছে।